হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে তোমাদের যে ক্লাস 6-এর ইংলিশের বুকটা আছে তার লেসন 9 নিয়ে আলোচনা করতে চলেছি। তো ভিডিওটাকে কেউ স্কিপ না করে পুরো দেখো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করো। সাবস্ক্রাইব তোমাদের করতে বলা এই কারণে যাতে কোনো ভিডিও নোটিফিকেশন মিস না হয়ে তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো, আই উইল গো উইথ মাই ফাদার এ প্লাউইং। তো এটা নিয়ে আজকে আমি আলোচনা করব। তো লিখেছেন কে দেখো, জোসেফ ক্যাম্বেল। তো আই উইল গো উইথ মাই ফাদার এ প্লাউইং মানে কি, আমি আমার পিতার সাথে বা বাবার সাথে কৃষিকাজে যাব। তো এখানে দেখো, জোসেফ জন ক্যাম্বেল 1879 থেকে দেখো কত দেওয়া আছে 1944 ওয়াজ এ ফেমাস আইরিশ পোয়েট অ্যান্ড লিরিস্ট। হি ওয়াজ বর্ন ইন বেলফাস্ট ইন অ্যান আইরিশ ফ্যামিলি। তো জোসেফ জন ক্যাম্বেল একজন বিখ্যাত আইরিশ কবি আর গীতিকার ছিলেন। তিনি বেলফাস্টের এক আইরিশ পরিবারে জন্মগ্রহণ করেন। তাহলে তিনি জন্মেছিলেন দেখো 1879-তে আর মারা গিয়েছিলেন 1944-এ। তারপর দেখো, হিজ লিটারারি অ্যাক্টিভিটিস বিগেন উইথ সংস। তো কি বলছে যে সাহিত্যে তার যে ক্রিয়াকর্ম সেটা কিসের সাথেই শুরু হয়, সঙ্গীতের সাথেই শুরু হয়। ইন 1905 হি মুভ টু লন্ডন। তো 1905 সালে তিনি লন্ডনে যান। হিজ ফেমাস পোয়েম ইনক্লুডস অ্যাড হারভেস্ট অন ওয়াকিং, দ্য ব্লাইন্ড ম্যান অ্যাট দ্য ফেয়ার, দ্য ওল্ড উম্যান এক্সেট্রা। তো কি বলছে যে তিনি কিছু তিনি কিছু বিখ্যাত কবিতা লিখেছিলেন। ঠিক আছে, তার যে বিখ্যাত কবিতাগুলো সেগুলো কি কি ছিল, অ্যাড হারভেস্ট অন ওয়াকিং, দ্য ব্লাইন্ড ম্যান অ্যান্ড দ্য ফেয়ার, দ্য ওল্ড উম্যান ইত্যাদি। নাম্বার 1-এ দেখো এখানে কি আছে, ম্যাচ কলম এ উইথ কলম বি। এখানে দেখো এতে কিছু অপশান দেওয়া আছে আর বিতে কিছু অপশান দেওয়া আছে। এতে আছে ব্ল্যাক স্মিথ। তো দেখো নাম্বার 1-এ কি আছে, ব্ল্যাক স্মিথ। ব্ল্যাকসম্যান মানে হচ্ছে কামার। তো এখানে দেখো যেটা আছে, এখানে নাম্বারিংগুলো আমি লিখে নিলাম। তো নাম্বার 2 দেখো অপশানে আছে, পাশে আমি লিখে দিয়েছি। 2-তে যেটা আছে ওটা দেখো নাম্বার 1 হবে, ওয়ার্কস উইথ আয়রন, লোহা নিয়ে যারা কাজ করেন। তারপরে দেখো হকার। হকার মানে আমরা সবাই জানি যে বিক্রেতা। তা এটা কোনটা হবে দেখো, সেলস ওয়্যার্স, তো বিক্রি করেন যারা। তারপরে দেখো নাম্বার 3-তে আছে নার্স মানে সেবিকা। লাস্টের অপশানটা হবে লুকস আফটার সিক পিপল। তারপরে দেখো পাইলট, এটা তো আমরা জানি, বিমান চালক। এটা কোনটা হবে, একদম প্রথমে আছে দেখো ফ্লাইস এরোপ্লেনস। 2-তে দেখো যেটা আছে, সাপোজ ইউ হ্যাভ accompanied your father, mother, guardian to her workplace. Tell the class what you have seen and whether you like the place. তো এখানে দেখো কি বলছে যে মনে করো তুমি তোমার বাবা মা বা অভিভাবক বা অভিভাবিকা সঙ্গে নিয়ে কর্মস্থলে গেছো। শ্রেণীকে বলো তুমি কি দেখলে, তুমি কি জায়গাটা পছন্দ করো। সেটার আমি কিছু লিখলাম না, তোমরা তোমাদের মতো এটা চাইলে লিখতে পারো। এবার এটা বলে আমি তোমাদের বেঙ্গলি মিনিংটা বলে দিচ্ছি। দেখো কি লেখা আছে, আই উইল গো উইথ মাই ফাদার এ প্লাউইং। তো কি বলছে, আমি আমার বাবার সাথে কৃষিকাজে যাব। টু দ্য গ্রিন ফিল্ড বাই দ্য সি, সমুদ্রের ধারে সবুজ মাঠে। অ্যান্ড দ্য রুকস অ্যান্ড দ্য ক্রোস অ্যান্ড দ্য শিগলস উইল কাম ফ্লোকিং আফটার মি। যত দ্বারকাক, কাক এবং গামচিল আমাকে দলবদ্ধ হয়ে ধাওয়া করলে, I will sing to the patient horses with the lark in the shine of the air, and my father will sing the plough song that blesses the cleaving seer. আমি শান্ত ঘোড়াদের উদ্দেশ্যে গান করব, গায়ক পাখিদের সাথে বাতাসে, এবং আমার বাবা হাল চালানোর গান গাইবে, তাকে চষা ভালো ও মঙ্গল হবে। I will go with my father a sowing to the red field by the sea, and the marls and the robins and the trusses. তো এই যেগুলো বললাম এগুলো কিন্তু সবগুলো পাখির নাম। উইল কাম ফ্লকিং আফটার মি। তো কি বলছে দেখো, আমি আমার বাবার সাথে বীজ বপন করতে যাব সমুদ্রের ধারে লাল জমিতে। সেখানে এই দেখো মালস, রবিনস, থ্রাসেস, এই যে পাখিগুলো আছে, কি বলছে তারা একসাথে এসে কি করবে, আমাকে ঘিরে ধরবে। I will sing to the striding showers with the finch on the flowering sloe, and my father will sing the seed song that only the wise men know. কি বলছে, আমি কর্মনিষ্ঠ
বীজ বপনকারীদের উদ্দেশ্যে গান করব। গায়ক পাখির সাথে মন্থর শ্যামলিমায় আমার বাবা বীজের গান করবে, যা শুধু জ্ঞানী জনই জানে। I will go with my father a reaping মানে হচ্ছে শস্য কাটা, to the brown field by the sea, and the geese and the pigeons and the sparrows will come flocking after me. আমি আমার পিতার সাথে শস্য কাটতে যাব সমুদ্রের পাশে বাদামি জমিতে। রাজহংসী কাক এবং শিশুরা একত্রিত হয়ে আসবে আমাকে ঘিরে ধরতে। I will sing very reaper মানে দেখো যে শস্য কাটে, with the rain in the heat of the sun, and my father will sing the দেখো স্কাইট মানে যে কাস্তে যেটা, হ্যাঁ, স্কাইট সং দ্যাট জয়স ফর দ্য হারভেস্ট ডান। তো কি বলছে যে আমি তামাটে মুখের ফসল কাটিয়েদের উদ্দেশ্যে গান গাইব। তো গায়ক পাখির সাথে সূর্যের তেজে বাবা গান গাইবেন। বাবা কি গান গাইবেন, কিসের সাথে? দেখো কাস্তের গান, ফসল কাটার আনন্দে। তো এখানে দেখো কিছু ওয়ার্ড নেস্ট আছে। আচ্ছা, এইখানটা আমি একটুখানি বলে দিই, নোট এখানে যেটা লেখা আছে দেখো, এখানে বলছে এ ফর্ম অফ ভার্বিং ইজ আ হোল্ড ওভার ফ্রম আর্লিয়ার ভ্যারাইটিস অফ ইংলিশ, বাট ইট ইজ ফ্যামিলিয়ার টু মডার্ন রিডার্স ফ্রম নার্সারি রাইমস, বোথ ওল্ড অ্যান্ড মডার্ন। আমি পুরোটা পড়েই দিচ্ছি, দিয়ে একবারে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। দ্য প্রেফিক্সড এ emphasizes the duration of an action. I'll go for ploughing with my father means that he is engaged in a relatively short-term task. I will go with my father a ploughing means that the task is of a longer duration. তো ভালো করে খেয়াল করো, এখানে বলছে এ ধরনের যে ক্রিয়ার কাজ বহু পুরনো ইংরেজি, কিন্তু বর্তমানে কী হয় আমাদের পাঠকদের কাছে এটা একটা খুবই প্রিয়, মানে কি বলবো, একটা উপসর্গ, মানে এ কাজের যে মাত্রা বোঝায়। আমি বাবার সাথে চাষের কাজে যাব, মানে এটি অল্প সময়ের কাজ। আমি আমার বাবার সাথে চাষের কাজে এ প্লাউইং দেখো যেটা লেখা আছে যাব, অর্থাৎ কাজটি হচ্ছে বেশিক্ষণের, মানে যে টাইমিংটা বুঝিয়েছে, ঠিক আছে, এটাই এখানে বলা হয়েছে। এবার এখানে দেখো কিছু ওয়ার্ডনেস্ট আছে, সেগুলো আমি একটুখানি বলে দিই। তো দেখো এখানে লেখা আছে, দেখো ক্লেভিং আছে, কাটিং সামথিং ইনটু টু, মানে দুটি ভাগে ভাগ করা যেটা। তারপর দেখো এ শোয়িং, যেটা এখানে আমরা বললাম যে দেখো প্ল্যান্টিং সিডস, বীজ বপন করা। তারপরে দেখো স্ট্রাইডিং হচ্ছে ওয়ার্কিং হার্ড, পরিশ্রম করা। তারপরে দেখো কি লেখা আছে, তারপরে লেখা আছে ফিঞ্চ, এ কাইন্ড অফ এ সিঙ্গিং বার্ড, মানে এক ধরনের গায়ক পাখি। এখানে আমরা অনেক ধরনেরই গায়ক পাখির নাম পাবো। তারপরে দেখো স্লো, দ্য স্মল ব্লুইশ ব্ল্যাক ফ্রুট অফ দ্য ব্ল্যাকথর্ন উইথ আ শার্প শাওয়ার টেস্ট। তো এগুলো এই ছোট ছোট নীলচে যে কালো রঙের, মানে নীলচে কালো রঙের যে বুনো কুল টাইপের হয়, সেই ফলগুলোর কথা বলা হচ্ছে, ঠিক আছে। তো এরপরে দেখো কি আছে, এরপর দেখো অ্যাক্টিভিটি 1 এইগুলো আছে। তো এইগুলো আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব, অ্যাক্টিভিটিগুলো সলভ করব। আজকে আমি তোমাদের এগুলোই আলোচনা করলাম। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। থ্যাঙ্কস ফর ওয়াচিং, টাটা।